আরেকটা জিনিস যেটা আপনি সবাই সবসময় যেটা মনে রাখবেন ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে, ওয়াশিং মেশিনে যখন আপনি কিনবেন তখন ওয়াশিং মেশিনে হাত দিয়ে দেখবেন যে এই যে ড্রামটা, এই ড্রামটা কি আপনার হাতে লাগতেছে নাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস ফ্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি বরাবরের মতোই স্যামসাংয়ে, আর স্যামসাংয়ে চলছে বিবাহ উৎসব অফার। তো এই অফার নিয়েই আমরা কথা বলবো। হ্যাঁ, আর আজকে আমি এখানকার স্যামসাংয়ের কিছু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আপনাদেরকে দেখাবো এবং এগুলোর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে এখানকার কার্ডটা আমি আপনাদেরকে একটু শো করে দেই। এটা হচ্ছে স্যামসাংয়ের কার্ড। এটা হচ্ছে স্যামসাংয়ের কার্ড এবং এটার ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে এমডি ফয়সাল আহমেদ সরকার, এবং এটার অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে নর্থ বিলাসপুর, বিআইডিসি রোড, জয়দেবপুর, গাজীপুর। এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টের ডেসক্রিপশন বক্সে সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিওর স্ক্রিনে, যাতে তাদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তো শীত চলে এসেছে চতুর্দিকে, সবাই যেহেতু চিন্তা করছেন যে ওয়াশিং মেশিন কেনা যায় বা কোনটা ভালো হবে, কোনটা বেস্ট হবে, আমি আপনাদেরকে একটার পর একটা ভিডিও দেখিয়ে যাচ্ছি এবং দেখাবো আগামীতেও। তো স্যামসাংয়ে চলে এসেছি তাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের কালেকশনগুলো দেখানোর জন্য, আর সেই জন্য আমাদেরকে সম্পূর্ণরূপে হেল্প করবে ফিজা ভাই। আসসালামু আলাইকুম ফিজা ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আমি তো আবারও চলে এসেছি আপনাদের শোরুমে। তো কি কি অফার চলছে জানলাম, যে একটা বিবাহ উৎসব অফার। হ্যাঁ, আমাদের নতুন এই মাসে যে নতুন অফারটা আছে সেটা হচ্ছে স্যামসাংয়ের বিবাহ উৎসব অফার। সেক্ষেত্রে আপনি একটি টিভি, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন যখন পারচেস করবেন সেক্ষেত্রে আপনি ম্যাসিভ একটা ডিসকাউন্ট পাবেন, সাথে কিছু গিফটও আছে। আচ্ছা আচ্ছা, আমাদের যদি একটু বলতেন ডিটেলসটা। আপনি যদি আমাদের AU 8055 ইঞ্চিটা কিনেন এবং সাথে যদি আপনি RT47 ফ্রিজটা কিনেন এবং ওয়াশিং মেশিন 9 কেজি অ্যাড ওয়াশ যেটা এইখানে আছে, এই ওয়াশিং মেশিনটা কিনেন, এটা এখন আমরা দেখাবো। জি, সেক্ষেত্রে আপনি এটার প্রাইস, আপনি তিনটার প্রাইস একসাথে আসে আপনার 2,47,700, বাট আপনি এটা যখন অফারের মধ্যে কিনবেন তাই সেক্ষেত্রে আপনি 2,24,000 টাকায় পাচ্ছেন, সাথে গিফটও পাচ্ছেন। এবং আপনি যদি ক্রেডিট কার্ড দিয়ে কিনেন সেক্ষেত্রে আপনি 0% EMI-তে পাবেন। এবং আপনার নেক্সটে আমাদের যেটা আছে সেটা ডায়মন্ড প্যাকেজে আপনার 43 AU 8000, এটার সাথে যদি আপনি RT34 গোল্ড প্যাকেজ, এটা ডায়মন্ড প্যাকেজ, এটা গোল্ড প্যাকেজ এবং এটা সিলভার প্যাকেজ। আর আপনি যদি আমাদের ডায়মন্ড প্যাকেজ থেকে কিনেন সেটাতে আছে আপনার 43 AU 8000, RT34 এবং 8 কেজির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এগুলা কিনলে একসাথে যদি আপনি কিনেন অফারটা ছাড়া, সেক্ষেত্রে আপনার দাম আসবে 1,81,700। এই অফারের জন্য এখন আসছে 1,59,900, সাথে গিফট এবং 0% EMI-তে কিনতে পারবেন। আচ্ছা, নেক্সট আমাদের হচ্ছে গোল্ডেন প্যাকেজ। এই প্যাকেজে আমাদের ফুল HD টিভি 43T 5400 এবং এটার সাথে যদি আপনি আমাদের RT29 ফ্রিজ নেন এবং আমাদের 7 কেজির টপ লোডিং ওয়াশিং মেশিনটা নেন, ইনভার্টারটা, সেক্ষেত্রে আপনি এটার তিনটার প্রাইস অফার ছাড়া আসবে আপনার 1,29,700 এবং আপনার এই অফারের জন্য আপনি পাচ্ছেন 99,900। নেক্সট আপনার হলো সিলভার প্যাকেজে আমাদের টিভি হলো আপনার HD টিভি 32 ইঞ্চি T4400, এটার সাথে আপনি RB21 এবং একটা 7 কেজি টপ লোডিং নন ইনভার্টার ওয়াশিং মেশিন যদি কিনেন, অফারটা ছাড়া এটার প্রাইস হচ্ছে 99,700 এবং এই অফারের জন্য 79,900। সাথে আছে কিছু গিফট এবং আপনি যদি ক্রেডিট কার্ডে কিনেন 0% EMI-তে পাবেন। ওকে, আমরা আপনাদেরকে বিবাহ উৎসব অফারটা একটু দেখালাম। তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাব ভাইয়া। এখানে যে টপ লোডিংটা এখানে যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা দেখছি সেটা সম্পর্কে যদি একটু ডিটেইলস আমাদের বলতেন। এটা আমাদের 9 কেজির ওয়াশিং মেশিন। এটাতে আপনার যেটা স্পেশাল ফিচার আছে সেটা হচ্ছে অ্যাড ওয়াশ ফিচার। মাঝে মাঝে হয় কি, আমরা যখন ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পরে কিন্তু আমাদের আবার মাঝে মাঝে মনে হয় যে এক্সট্রা কিছু
এক্সট্রা কিছু কাপড় দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনি শুধু এটা পজ করে এক্সট্রা কাপড় এখানে দিয়ে আবার এটাকে বন্ধ করে আবার অন করে দিতে পারবেন, হ্যাঁ আবার রানিং হয়ে যাবে। এবং আমাদের ওয়াশিং মেশিনগুলোতে যেটা স্পেশাল ফিচার আছে সেটা হলো ইকো টাপ ক্লিন, ইকো ড্রাম ক্লিন। এটাতে ইকো ড্রাম ক্লিন এই ফিচারটা থাকার কারণে হচ্ছে কি আপনি যখন এই ওয়াশিং মেশিনে কাপড়টা ধুবেন, ড্রামের কিন্তু অপোজিট পাশে ময়লা লেগে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যখন ইকো 40টা ওয়াশের পরে ওয়াশিং মেশিনটা নিজের থেকেই বলবে আপনাকে ইকো টাপ ক্লিনটা ইউজ করার জন্য, ইকো ড্রাম ক্লিনটা ইউজ করার জন্য। হ্যাঁ, সে নিজের থেকেই আপনাকে বলবে ড্রাম ক্লিনটা ইউজ করার জন্য। এবং আপনি যখন ড্রামটা ক্লিন করবেন সেক্ষেত্রে আপনার ওয়াশিং মেশিনের ড্রামের অপোজিট পাশটা পরিষ্কার হয়ে যাবে এবং আপনি এই ওয়াশিং মেশিনের লংজিভিটিটা বেশি পাবেন। আর এটার আপনার আরপিএম হচ্ছে 1400 আরপিএম। এটা আমাদের সবচেয়ে শক্তিশালী ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা 8 কেজি? হ্যাঁ, এটা 9 কেজি। 9 কেজি? জি, 9 কেজি। এখানে আমি একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি, এখানেই সবকিছু আর কি আপনার। হ্যাঁ, এখানে আপনি দেখতে যে আরপিএম দেখতে পারবেন। এটাতে যেহেতু একটা গরম পানির অপশন আছে, এটাতে সিরামিক হিটার আছে। সিরামিক হিটার থাকার কারণে এটা নিজের থেকে গরম পানি দিবে আপনাকে। এখান থেকে আপনি এই ডিসপ্লেতে দেখতে পারবেন সবকিছু। মানে এটা আপনার গরম পানির অপশন আছে, ঠান্ডা পানির অপশন আছে? জি হ্যাঁ, গরম পানির অপশন, ঠান্ডা পানির অপশন তো এমনিই থাকে। এমনি ঠান্ডা পানি ওয়াশিং মেশিনে ঢুকবে। সে অন্যান্য ওয়াশিং মেশিনে এই যেমন আমাদের টপ লোডিং ওয়াশিং মেশিনগুলোতে গরম পানির অপশনটা থাকে না, ফ্রন্ট লোডিংগুলোতে থাকে। হ্যাঁ, প্রায় আপনি এইখানে আপনার সিরামিক হিটার আছে এটার মধ্যে বিল্ট ইন। সেই সিরামিক হিটারটা আপনার নর্মাল যে পানিটাকে এটাকে গরম করে দিবে। ওকে, আচ্ছা এখন আমরা যদি ডিটারজেন্ট ইয়াটা একটু দেখি, ডিটারজেন্ট বক্সটা। এই যে এখানে আপনি ওয়াশিং মেশিনের আমরা যে ওয়াশ করার জন্য যে পাউডারগুলো ইউজ করি, সার্ফ এক্সেল বা ডিটারজেন্ট, এগুলো এখানে দিবেন। আপনি থিনার দিতে পারেন, এগুলো এখানেই দিবেন। ওকে, এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স। আর এখানে ডিটেইলস দেওয়া আছে। আর যদি শোরুমে আসে কেউ তাহলে আরো ডিটেইলস সম্বন্ধে আমাদের কাছ থেকে জানতে পারবে। কিন্তু আপনারা তো ইনস্টলমেন্ট ফ্রি, রাইট? হ্যাঁ, ইনস্টলমেন্ট আমাদের কোম্পানি থেকে লোক আপনার বাসায় যেয়ে ফ্রিতে করে দিয়ে আসবে। ফ্রিতে তো করবেই, আর সেই সাথে বুঝিয়ে দিয়ে আসবে ডিটেইলস। হ্যাঁ, ডিটেইলসটা কোম্পানির লোক যেয়ে আপনাকে বুঝিয়ে দিয়ে আসতে হবে, বুঝিয়ে দিয়ে আসবে। এবং আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার বাসার পানির ইন অ্যান্ড আউট লাইনটা ওকে রাখতে হবে। ওকে রাখলে লোক আপনাদের বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসবে। এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? এটা ইনভার্টার। এটা ইনভার্টার? জি, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা ভাইয়া, তো বিদ্যুৎ বিলের ব্যাপারটা যদি একটু বলতেন না, মানে সারা মাস যদি, মানে প্রতিদিন যদি ইউজ করা হয় সেই ক্ষেত্রে আপনার 150 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। প্রতিদিন যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 150 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। মাত্র 150 টাকা? হ্যাঁ, প্রতিদিন যদি আপনি 2-3 ঘন্টা যেটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার 150 টাকার বেশি বিদ্যুৎ বিল হবে না। ওকে, তো এখন আমরা লাস্টে এটা জেনে নিব, এটা মডেল এবং প্রাইস সম্পর্কে। এটার মডেল হচ্ছে আপনার WW91K54। এটা 9 কেজির। এটার দাম আগে ছিল আপনার 62,900, এখন 1000 টাকার ডিসকাউন্টে 61,900। 61,900। আর এটা কিন্তু প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আপনি আমাদের প্রথমে যে প্যাকেজটা প্ল্যাটিনাম প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এই যে প্ল্যাটিনাম প্যাকেজেই এটা পেয়ে যাবেন। তো ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখছি? নেক্সট আমাদের 8 কেজির ওয়াশিং মেশিন দেখবো আমরা। এটা 9 কেজি? এটা 9 কেজি, এটা 8 কেজি। এটাতেও অ্যাড ওয়াশ আছে, এটাতেও আপনার সিরামিক হিটার ইউজ করা। এবং আমাদের এই ওয়াশিং মেশিনগুলোতেও কিন্তু আপনার ইকো বাবল টেকনোলজি থাকার কারণে যেটা হবে, আপনার এটা নর্মাল ওয়াশিং মেশিনের থেকে এটাতে বাবলটা বেশি ক্রিয়েট হবে। তো আপনার যত বাবল ক্রিয়েট হবে তত কিন্তু আপনার কাপড়টা ভালো ওয়াশ হবে, পরিষ্কার হবে। জি। আর এখানে ওটার যে ফিচারগুলো ছিল এটাতে কি সেম ফিচার নাকি? হ্যাঁ, এটাতে অলমোস্ট সেম ফিচারই। এটারও মোটর 1400 আরপিএম। ওটাতে আপনার হাইজিন স্টিম ছিল, এটাতেও হাইজিন স্টিম আছে। ওটাতেও 15 মিনিট কুইক ওয়াশ ছিল, এটাতেও 15 মিনিট কুইক ওয়াশ আছে, ইকো সুপার ওয়াশ আছে, ডেলি ওয়াশ আছে। আচ্ছা, আমরা যদি একটু ভেতরটা দেখতাম ভাইয়া। আরেকটা জিনিস যেটা আপনি সবসময় যেটা মনে রাখবেন ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে, ওয়াশিং মেশিনে যখন আপনি কিনবেন তখন ওয়াশিং মেশিনে হাত দিয়ে দেখবেন যে এই যে ড্রামটা কি আপনার হাতে লাগতেছে নাকি। যদি দেখেন যে ড্রামটা আপনার হাতে লাগতেছে, সেক্ষেত্রে এটাতে যখন আপনি কাপড় ওয়াশ করবেন আপনার কাপড়ের জন্য কিন্তু ক্ষতিকর হবে, কারণ এই ড্রামটা দিয়ে তো কাপড়টা ওয়াশ করবেন। যখন দেখবেন যে ড্রামটা একদম মসৃণ, আপনার হাতে লাগতেছে না, তখন বুঝবেন যে আপনার কাপড়ের কোনো ক্ষতি হবে না। ওকে, এটাকে কি ড্রাম বলে? এটাকে বলে ডায়মন্ড ড্রাম। আমাদের সবগুলো ওয়াশিং মেশিনে ডায়মন্ড ড্রাম ইউজ করা হয়, যে জন্য আপনার কাপড়ের গুণগত মান ঠিক থাকবে এবং আপনার কাপড়টা খুব সুন্দরভাবে ওয়াশ হবে। আচ্ছা, এটার ক্ষেত্রেও কি বিল কিরকম আসবে?
এটার ক্ষেত্রেও ওটার ক্ষেত্রে আপনার 120 টাকার মতো বিল আসবে আপনি যদি প্রতিদিন 2-3 ঘন্টা। হ্যাঁ 100-150-এর মধ্যে এগুলোর বিল আসবে, এর থেকে বেশি আসবে না। আচ্ছা এটা ইনভার্টার না নন ইনভার্টার? এগুলো সবগুলো আপনার ডিজিটাল ইনভার্টার, আমাদের শুধু একটা মডেল হয় যেটা নন ইনভার্টার। আচ্ছা আমরা এখন এটার ইয়াটা জেনে নেব। এটা আপনার মডেল হচ্ছে আপনার WW81K 45E, এটা 8 কেজি। এটার দাম আগে ছিল আপনার 58,900, এখন 3,000 টাকা ডিসকাউন্টে 55,900। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখছি ভাইয়া? নেক্সট আমরা আমাদের 12.5 কেজির ওয়াশিং মেশিনটা দেখব। এটা অ্যাডওয়াশ ছাড়া? হ্যাঁ এটা অ্যাডওয়াশ ছাড়া। এটাতে আপনি যেমন আমাদের অনেক ক্ষেত্রে হয় কি আমাদের সিঙ্গেল কম্বল বা কাঁথা এগুলো ওয়াশ করতে চায়, ব্ল্যাঙ্কেট এগুলো ওয়াশ করতে চায়, সেক্ষেত্রে বড় ওয়াশিং মেশিনগুলো নিতে হয়, 12.5 কেজি বা এর উপরের ওয়াশিং মেশিনগুলো নিতে হয়। তো আপনার এইটার ফিচার এইটা এবং ওই আগের যেটা আমরা দেখছি সবগুলোর ফিচার মোটামুটি সেম। এটাতে অ্যাড ওয়াশ নাই? হ্যাঁ জাস্ট এটাতে অ্যাড ওয়াশ নাই, এবং এটাতেও আপনার ইকো ড্রাম ক্লিন অপশনটা আছে। তারপরে এটাও আপনার ইকো বাবল টেকনোলজি, এবং এটা আপনার VRT প্লাস টেকনোলজি হওয়ার কারণে এটাতে কিন্তু আপনি যখন কাপড়টা ওয়াশ করবেন এটা ভাইব্রেশন হবে না। কাপড় ওয়াশ করার সময় কিন্তু ওয়াশিং মেশিন এটা খুব ভালো ভাইব্রেশন হয়, এই ভাইব্রেশনটা এটাতে হবে না, কম হবে। ওগুলোতে একটু ভাইব্রেশন হবে, এটাতে তুলনামূলক অনেক কম ভাইব্রেশন হবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ডিটারজেন্ট বক্সটা একটু দেখি। এটা হচ্ছে ডিটারজেন্ট, হ্যাঁ ডিটারজেন্ট বক্স, থিনার, এগুলো আপনি এটাতে ইউজ করতে পারবেন। আচ্ছা এখন আমরা এটা ইনভার্টার তো রাইট? হ্যাঁ এগুলো সবগুলোই ডিজিটাল ইনভার্টার। এবং আমাদের আরেকটা জিনিস বলে রাখি, আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনেই আপনার মোটরের জন্য আপনি 10 বছরের ওয়ারেন্টি পাবেন। 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো প্রবলেম হবে মোটরটা 10 বছরের মধ্যে ফ্রি অফ কস্ট চেঞ্জ করে দেওয়া হবে। আর অন্যান্য পার্টসপাতির জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ওকে, আপনাদের যদি হেল্পলাইন নাম্বারটা? আমাদের হেল্পলাইন নাম্বারটাই যেখানে দেওয়া আছে আপনার 08000300300। এখানে হ্যাঁ সারা বাংলাদেশের যে কোনোখান থেকে ফোন দেবেন, লোক আপনার বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আচ্ছা এটার প্রাইস এবং আর এটার মডেলটা হচ্ছে আপনার WW12R641U। এটা আপনার 12.5 কেজির ওয়াশিং মেশিন। এটা আপনার 69,900 ছিল, এখন 2,000 টাকার ডিসকাউন্টটা আপনার 67,900। ওকে ঠিক আছে, তাহলে নেক্সট আমরা কোনটা দেখব? নেক্সট আমরা দেখব আমাদের এই 8 কেজিটা, এটা অ্যাডওয়াশ ছাড়া। এটাও আপনার যে ডায়মন্ড ড্রাম ইউজ করা, সিরামিক হিটার আছে এটাতেও। প্রত্যেকটার মধ্যে একই রকম ফিচার, জাস্ট সাইজে একটু বেশ কম। আর এটার যেটা আরেকটা একটু কম, এটা আপনার মোটরের আরপিএমটা 1200, মোটরের আরপিএমটা একটু কম। এটাতেও আপনার ইকো বাবল টেকনোলজি আছে, এটাতেও আপনার ইকো ওয়াশ আছে, 15 মিনিটের কুইক ওয়াশ আছে, বেবি কেয়ার আছে, এটা একটা এক্সট্রা ফিচার এটার। মানে অন্যগুলোর মধ্যে যেটা নাই? হ্যাঁ অন্যগুলোতে আপনার হাইজিন স্টিন অপশনটা আছে, এখানে বেবি কেয়ারটা আছে। বাচ্চাদের কাপড়গুলো? হ্যাঁ বাচ্চাদের কাপড়গুলো একটু ভালোভাবে ওয়াশ করবে, ব্যাকটেরিয়া মুক্ত থাকবে এটা ওয়াশ করলে। এটাতে আপনার ইকো ড্রাম ক্লিনটা আছে। আর এটার এখানে আপনি আপনার ডিটারজেন্ট, থিনার এগুলো দিতে পারবেন এখানে। আচ্ছা আমি এখন এটার মডেল এবং প্রাইসটা একটু জেনে নেব। এটা আপনার মডেল হচ্ছে আপনার WW80J421, এবং এটা 8 কেজির। এটা আগে ছিল আপনার 52,900, এখন 1,000 টাকার ডিসকাউন্টে 51,900। 51,900 জি। আচ্ছা এগুলোর মধ্যে যদি কেউ ভাইয়া বড় সাইজ চায়, অনেক সময় তো 15 কেজি ওয়াশিং মেশিনে হয়ে থাকে রাইট? জি। যদি কেউ চায় আর কি, সেই ক্ষেত্রে আমাদের কাছে এসে আমাদেরকে বললে আমরা আমাদের যেসব অর্ডার করতে হবে, এবং আমরা আপনাকে মডেল নাম্বারগুলো বলে দিব। অর্ডার করলে আমরা আপনাকে এনে দিয়ে দিতে পারবো। আচ্ছা ভাইয়া, তো এই ছিল ফ্রন্ট লোডিং এর? হ্যাঁ এই ছিল আমাদের ফ্রন্ট লোডিং এর কালেকশন। আর এখন যদি আমি বলি যে আপনাদের কিস্তির ইয়াটা তো একটু বলতে। কিস্তি আপনি যখন ক্রেডিট কার্ড থাকলে আপনি আমাদের সকল প্রোডাক্টের জন্য 6 মাসের ইএমআই পাবেন। আর আপনি যদি গভর্নমেন্ট জব হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি 50% টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা 3 মাসে পরিশোধ করতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখে নিলাম স্যামসাং শোরুমের কিছু
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের কালেকশন। এখানে যে কয়টা আপনার ছিল ওয়াশিং মেশিন ছিল, আমি সেই কয়টা দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের এর থেকে বড় কোনো ওয়াশিং মেশিন লাগে সেই ক্ষেত্রে তাদের সাথে ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি কিছু মিসিং হয়ে থাকে কথার মাঝে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ডিসপ্লে থাকা নাম্বারে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর হ্যাঁ একটা লাইক দিতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।